কুকুর বা সারমেয় মনুষ্যতর প্রাণী, কিন্তু মানুষ থেকে ইতর হলেও মানুষের সঙ্গে থাকতে থাকতে মানুষের কিছু অভ্যেস তো তাদের মধ্যে চলে আসে। এই কুকুরটি তেমনি দেখার চেষ্টা করছে প্রতিবেশীর বাড়িতে কী নিয়ে ঝগড়াটা হচ্ছে। প্রথমে উঁকি, তাতে কাজ না হতে আর একটু ঝুঁকি নিয়ে উঁকি, শেষে একেবারে বেপরোয়া হয়ে উঁকি।